নমস্কার বন্ধু। হোমিওপ্যাথি সিরিজের কাফ অ্যান্ড কোল্ড অর্থাৎ উইন্টার সিজনের হোমিওপ্যাথির ওষুধ কাফ অ্যান্ড কোল্ডের উপর যে সিরিজ আমি শুরু করেছি, প্রথম পর্ব আপনারা দেখেছেন নিশ্চয়ই। আজ আমার দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে আমরা খুব সংক্ষেপে 5খানা ওষুধের কথা বলবো, যে ওষুধগুলো যদি আপনারা পেন পেন্সিল নিয়ে বসে ধৈর্য সহকারে আমার কথা বলার সঙ্গে সঙ্গে যদি সিমটমগুলো বা লক্ষণাবলীগুলো যদি আপনি লিখে নেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে চিকিৎসা করার জন্য আপনাকে কখনো কোনো ডাক্তারবাবুর কাছে যেতে হবে না, এটা আমার অঙ্গীকার। তাহলে প্রথম যে ওষুধের কথা বলবো তার নাম হচ্ছে পালসেটিলা। খুব কমন একটা ওষুধ, আপনারা নাম শুনেছেন। পালসেটিলা অর্থাৎ খুব পরিবর্তনশীল। খুব অল্পতেই যেসব পেশেন্টেরা, যেসব রুগীরা, যেসব বাচ্চারা খুব অল্পতেই তাদের শারীরিক এবং মানসিক পরিবর্তন ঘটে, খুব আদো ধরনের, খুব নরম প্রকৃতির, তো তাদের জন্য কিন্তু এই ওষুধ খুবই প্রযোজ্য। কিন্তু ভাবার কোনো কারণ নেই যে এটা শুধু মহিলাদের জন্যই প্রযোজ্য, এটা পুরুষ, বাচ্চা সকলের জন্যই প্রযোজ্য, কিন্তু ওর ক্যারেক্টারটা সাধারণত এই ধরনের হয়ে থাকে। তাহলে আমরা কথা বলছিলাম কাফ, কোল্ড এবং ফিভার নিয়ে, স্নিজিং, হাঁচি নিয়ে, কাশি নিয়ে, সর্দি নিয়ে। তো এই জাতীয় পেশেন্টের হয় কি, শুকনো ঠান্ডা বাতাস, শুকনো কিন্তু ঠান্ডা বাতাস, বিশেষ করে পশ্চিম দিকের বাতাস এদের জন্য খুবই খারাপ। ঠিক আছে? এদের খুব অল্পতেই সর্দি কাশি লাগার প্রবণতা থাকে, খুব হাসতে থাকে, খুব কাশতে থাকে, এবং খুব ঘন হলুদ এবং সবুজাভ কফ বেরোতে পারে। ঠিক আছে? তাহলে এই জাতীয় পেশেন্ট যদি আপনারা পান, এই পেশেন্টের নাক দিয়ে কোনো রকম গন্ধ সে পায় না, খাবারের গন্ধ পায় না, ফুলের গন্ধ পায় না, কোনো রকম গন্ধ পায় না। শুধু খাবারের গন্ধ নয় বা ফুলের গন্ধ নয়, নাক দিয়ে যেমন গন্ধ পায় না, তেমনি মুখ দিয়ে সে কোনো স্বাদও নিতে পারে না। অর্থাৎ তার কোনো স্বাদের কোনো হিসেব থাকে না, অর্থাৎ স্বাদ সে বুঝতেও পারে না। না, তাহলে এই জাতীয় পেশেন্ট যদি আপনি পান, তাহলে কিন্তু আপনি নির্দ্বিধায় একে পালসেটিলা দিতে পারেন, বা দিলে উপকার হবেই হবে। ডোজ আগের দিনও বলেছি, আজও বলছি, 30 থেকে 200 পোটেন্সির মধ্যে আপনি এগুলোকে দেওয়া শুরু করবেন। বিশেষত ডান দিকের নাকের ছিদ্রটা কিন্তু বেশি বন্ধ হয়ে যায়। দুটোই বন্ধ হয়, কিন্তু খেয়াল করে দেখা গেছে যে এই পেশেন্টের ডান দিকের নাকের ছিদ্র কিন্তু বেশি বন্ধ হয়ে যায়। তাহলে এই সিমটমগুলো যদি আপনি কোনো পেশেন্টের মধ্যে পান, আপনি নির্দ্বিধায় পালসেটিলা দিতে পারেন। নেক্সট যে ওষুধের কথা বলবো, সেই ওষুধের নাম হচ্ছে স্পঞ্জিয়া টোস্টা। খুব দারুণ মার্ভেলাস মেডিসিন স্পঞ্জিয়া। এই স্পঞ্জিয়ার পেশেন্ট হয় কি, অল মিউকাস মেমব্রেন আর ড্রাই। মিউকাস মেমব্রেন বলতে এই যে মুখ শুকনো, নাকের ভিতর শুকনো, চোখগুলো শুকনো, টাকরাটা শুকনো। ঠিক আছে? আমাদের যতগুলো অরিফিস আছে, যতগুলো ছিদ্র আছে, যেসব জায়গা থেকে ডিসচার্জ হয়, সমস্ত জায়গাগুলো কিন্তু ড্রাই, শুষ্ক। এমন ড্রাই যেন মনে হয় যখন সে নিঃশ্বাস নেয় বা সর্দি কাশি হয়, যেন মনে হয় যে কোনো করাত দিয়ে কোনো কাঠ কাটছে, তাই না? এইরকম একটা শব্দ হয়, হিসিস করে শব্দ হয়, রিংিং ঘণ্টার ধ্বনি হয়, খুক খুক করে শব্দ হয়। কুকুরে যেমন করে ডাকে, কাশি হলে কুকুরে যেমন ঘেউ ঘেউ করে ডাকে, সেরকম ঢং ঢং করে কাশি হয়। বেল বাজা ঘণ্টার ধ্বনির মতন শব্দ হয়। এরকম সর্দি কাশি লাগলে, বুকে কফ জমে গেলে কিন্তু এই জাতীয় শব্দ তারা উৎপাদন করে বা উৎপন্ন করতে শুরু করে। আগেই বলেছিলাম যে অল মিউকাস মেমব্রেন ড্রাই, সমস্ত সরিষ্ঠিক ঝিল্লিগুলো, এই যে ঝিল্লিগুলো দেখছেন, এই ঝিল্লিগুলো সব শুকিয়ে যায়, ঠোঁট মুখ সব শুকিয়ে যায়। ঠিক আছে না? আর কি হয়, এদের পড়াশোনা করতে গেলে, কথা বলতে গেলে, মধ্যরাত্রে গান গাইতে গেলে, ঠিক আছে না, এদের কষ্ট কিন্তু বেড়ে যায়। ঠিক আছে? আর কি আছে, গরম যদি খাওয়া দাওয়া করে, তাহলে গরম খাদ্যদ্রব্যে কিন্তু এদের খুব উপশম হয়। ঠান্ডাতে বৃদ্ধি, গরমে কিন্তু এরা খুব ভালো বোধ করে। ঠিক, তার কারণ মাথা নিচু করে থাকলেই তার কষ্ট বাড়ে। মাথা যখনই নিচু করে থাকবে, তখনই কিন্তু তার কষ্টটা বেড়ে যায়। যত মাথা নিচু হয়, তত কিন্তু তার কষ্ট বাড়তে শুরু করে। এইসব সিমটমগুলো যদি আমরা পাই,
একটু পর্যালোচনা করতে হবে আপনাকে, একটু 2-4 বার 5 বার 10 বার পেশেন্টকে অবজার্ভ করতে হবে, আর আমার এই কথাগুলো আপনাকে শুনতে হবে। তাহলে আপনি সুন্দরভাবে প্রত্যেকটা ওষুধ কিন্তু আপনি প্রয়োগ করতে পারবেন। নেক্সট যে ওষুধের কথা বলবো তার নাম হচ্ছে হিপার সালফার। কেমন? হিপার সালফ, ছোট্ট করে বলা হয় হিপার সালফ। খুব মজার ওষুধ। এই হিপার সালফের পেশেন্ট কিন্তু এমন এক পিকুলিয়ার পেশেন্ট, মানে এর এমন এক অভিনব চরিত্র আছে, এতটাই শীতকাতুরে যে আপনি কল্পনা করতে পারবেন না। গা কখনো কোনো দিন আলগা গায়ে থাকবে না, এমনকি গরমের দিনে নাক মুখ ঢেকে সে শুতে চায়। বোঝা গেছে? আর ধরুন একটা ঘরে আছে, অন্য ঘরের যদি কোনো জানলা দরজা খোলা থাকে, আর সেই ঘর দিয়ে সে অনুভব করে যে ওই ঘরের যে জানলা দরজা খোলা আছে সেইখান থেকে হাওয়া আমার এই ঘরে ঢুকছে, এই ঘরের জানলা দরজা কিন্তু বন্ধ। যদি পাশের ঘরের কোনো জানলা দরজা খোলা থাকে তাহলে সে বলে তাড়াতাড়ি ওই জানলা দরজাটা বন্ধ করো, কারণ ওখান থেকে হাওয়া আসছে, তার জন্য আমার খুব ঠান্ডা লাগছে। তাহলে কেমন শীতকাতুরে বুঝতে পেরেছে? যার জন্য এই পেশেন্ট কিন্তু গরমের দিনেও কিন্তু গায়ে চাদর দিয়ে বা মুখ টুক ঢেকে কিন্তু শোয়। আর শুষ্ক পশ্চিমা বাতাসে কিন্তু এর বৃদ্ধি আছে। দেহের কোনো অংশই সে আলগা রাখতে পারে না, সব জায়গাতেই ঠান্ডা অনুভব করে। মুখ মাথা কিন্তু ঢেকে শোয়, ঘর ঘর করে। ঠান্ডা বাতাস, ঠান্ডা পানীয়, ঠিক আছে, এগুলোতে ওর বৃদ্ধি আছে। আর সবচেয়ে বড় হচ্ছে মাঝরাত্রে এবং ভোরের দিকে যত কষ্ট কিন্তু বাচ্চাদের কষ্ট, বয়স্ক লোকেদের কষ্ট, সমস্ত কিন্তু ভোর রাত্রে এবং মধ্যরাত্রে এর কিন্তু বৃদ্ধি আছে। ঠিক আছে? নেক্সট যে ওষুধের কথা আমরা বলবো সেই ওষুধের নাম হচ্ছে মার্ককর, মার্কারি গ্রুপ। মার্কারি মানে আপনারা জানেন, মার্কারি মানে হচ্ছে পারদ, ঠিক আছে না? তো এই মার্কারি গ্রুপের যত ওষুধ আছে, সেই মার্কারি গ্রুপের যত এই মার্ককরের যে স্রাব আছে, অর্থাৎ নাক দিয়ে যে ডিসচার্জ হয়, সেই ডিসচার্জ কিন্তু করসিভ। করসিভ মানে হচ্ছে হাজাকারী, এমন হাজা হয় যে ঘা হয়ে যায়। নাক দিয়ে জল পড়তে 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 নাকের এইগুলোকে খেয়ে যায় এবং ঘা হয়ে যায়। আর প্রচণ্ড দুর্গন্ধযুক্ত আঠা আঠা হলদে সবুজাভ কিন্তু এক্সপেক্টোরেশন বা কফ নির্গত হয়। প্রচণ্ড হাঁচি সর্দি কাশি থাকে। এই পেশেন্টের যত রোগের কষ্ট সব রাত্রিবেলা এই রোগের কষ্ট বাড়তে থাকে। ভিজা স্যাঁতসেঁতে আবহাওয়ায় বা ভিজা স্যাঁতসেঁতে দিনে এই পেশেন্টের কিন্তু কষ্টগুলো বেড়ে যায়। তাহলে এইরকম যদি কোনো আমরা সিমটম পাই তাহলে আমরা কিন্তু তাকে মার্ককর, ওষুধটা অবশ্য মনে রাখবেন, একটু বিচিত্র ধরনের নাম, মার্ককর। এই মার্ককর ওষুধ আমরা দেব। এরপরে নেক্সট যে ওষুধের কথা বলবো সেটা হচ্ছে নাক্স ভূমিকা। আপনারা প্রত্যেকেই জানেন, ব্যক্তিগত জীবনে অনেকেই ওষুধের দোকান থেকে বা ব্যক্তিগত বাড়িতে আপনারা অনেকেই এই ওষুধ প্রয়োগ করেছেন অলরেডি। তো নাক্স ভূমিকার পেশেন্ট কিন্তু খুব শীতকাতুরে, ঠিক আছে না? এদের জল তৃষ্ণা থাকে না বললেই চলে। এরা কিন্তু ঠিক মার্ককরের হিপার সালফারের উল্টো। হিপার সালফার যেমন দরজা জানলা বন্ধ করে থাকতে পছন্দ করে, এই পেশেন্ট কিন্তু বদ্ধ ঘরে বা দরজা জানলা বন্ধ করে রাখলে এর কষ্ট খুব বেড়ে যায়। এরা খোলা মেলা বাতাস পছন্দ করে, যেমন পালসেটিলা, ঠিক আছে না? যেমন স্যাম্বুকাস, খোলা মেলা আবহাওয়া, এমন কার্ভ, যেগুলো আগে বলেছিলাম আগের পর্বে। এই খোলা মেলা জায়গায় গেলে এদের হাঁচি সর্দি কাশি শ্বাসকষ্ট এগুলো কিন্তু ভালো হয়ে যায়। আর এই নাক্স ভূমিকা দেওয়ার সবচেয়ে বড় হচ্ছে যে কোনো ডিসচার্জ, ধরুন পায়খানা হচ্ছিল, আপনি কোনো একটা ওষুধ খেয়ে নিচ্ছেন, দেখা গেল রাতারাতি পায়খানাটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে না? আপনার অল্প অল্প সর্দি কাশি হয়েছে, আপনি হুট করে একটা নাইস বা ওই জাতীয় একটা ওষুধ খেয়ে নিলেন অ্যালোপ্যাথিতে। তো কী হলো, যে ডিসচার্জ হচ্ছিল সেই ডিসচার্জটা স্টপড হয়ে গেল, চেকড হয়ে গেল। তারপরেই দেখলেন যে কাশি শুরু হয়ে গেছে, সর্দি কাশি শুরু হয়ে গেছে, শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, তাই না? আবার ধরুন সাপ্রেসড পার্সপিরেশন, ঘাম গায়ের মধ্যেই শুকিয়ে গেল। তাহলে অল ডিসচার্জ, যত রকম ডিসচার্জ আছে সেগুলো যদি সাপ্রেস হয়ে যায় তাহলে কিন্তু এই ওষুধ নাক্স ভূমিকা কিন্তু ভীষণ ভালো। নাক্স ভূমিকার মজার জিনিস হচ্ছে যে দিনের বেলা ঝরঝর করে নাক দিয়ে জল পড়তে শুরু করে, কোরাই যায়, হ্যাঁ, কিন্তু রাত্রি যেই হয় সঙ্গে সঙ্গে নাক দিয়ে জল পড়া, কোরাই যা, সর্দি কাশি সব ভালো হয়ে যায়। পিকুলিয়ার কিন্তু দিনের বেলা বাড়ে বৃদ্ধি, রাত্রিবেলা কিন্তু কমে যায়। বিশেষ করে তেল মশলা জাতীয় খাবার দাবার খেলে এর কষ্টগুলো বাড়ে। সবচেয়ে মজার জিনিস হচ্ছে যদি রাতের পর রাত দিনের পর দিন যদি আপনি না ঘুমান,
পড়াশোনা করার ছাত্র, নাইট গার্ড যারা দেয় সেই সব তারা, বা যারা ট্রেন ড্রাইভার, বাস কন্ডাক্টর, বা প্রহরী যারা যারা পাহারা টাহারা দেয়, নাইট পাহারা দেয়, এদের জন্য কিন্তু খুব ভালো। যেসব বাচ্চা পড়াশোনা করার জন্য রাত্রে ঘুমাতে পারে না, বা বিভিন্ন কারণের জন্য যদি কোনো শিশু রাত্রিবেলা না ঘুমায়, তারা যদি কখনো আক্রান্ত হয়, তাহলে কিন্তু নাক ভূমিকা খুব ভালো ওষুধ। ঠিক আছে, নাকের যে বন্ধ হয়ে যাওয়া, সেই নাক বন্ধ হয়ে যাওয়া যদি আপনি দেখেন যে ডান দিকটা বন্ধ হয়েছে, তাহলে বাঁ দিকটা খোলা থাকে, আবার বাঁ দিকটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ডান দিকটা খোলা থাকে, অর্থাৎ অল্টারনেটলি। হ্যাঁ, নিঃশ্বাস নেওয়ার যে রাস্তা, নাকের যে দুটো ছিদ্র আছে, সেই ছিদ্র দুটো কিন্তু অল্টারনেটলি খোলে এবং বন্ধ হয়, খোলে এবং বন্ধ হয়। এটা হচ্ছে নাক ভূমিকার একটা পিকুলারিটি। আর যদি কোনো নিমন্ত্রণ বাড়ি, বিয়ে বাড়িতে যদি খাওয়া দাওয়া করে, তাহলে কিন্তু এই পেশেন্টগুলোর কষ্ট বাড়ে। তো মোটামুটি এই 5খানা ওষুধ, কাপ অ্যান্ড কোল্ডের 5খানা ওষুধ আজ আমি বললাম। এগুলোকে আপনারা বারবার শুনবেন। এরপরে প্রত্যেকটা ওষুধ নিয়েও কিন্তু আমি আলাদা আলাদা করে বলবো। ঠিক আছে, সুতরাং আপনারা অ্যাজ এ হোল এখন একটু মনে রাখার চেষ্টা করুন, বারবার করে শুনুন, দেখুন। আর প্রত্যেকেরই কিন্তু 30 পোটেন্সি দিয়ে শুরু করবেন। ঠিক আছে, ছোটদেরও যা, বড়দেরও তাই, কোনো তফাতের কোনো কারণ নেই। ছোটদেরকে 1টা গ্লোবুলস দেবেন, বড়দেরকে 2টো গ্লোবুলস দেবেন। রিপিটেশন সারাদিনে 3বার। ঠিক আছে, সকাল, দুপুর, রাত্রি, এইভাবে যদি আপনি 2 থেকে 3 দিন খান, প্রতিটি ওষুধ যেগুলো বলেছি, প্রতিটি ওষুধই 2 থেকে 3 দিনের জন্য কিন্তু কমে যাবে। মনে রাখবেন যে বাড়াবাড়ি হওয়ার আগেই ওষুধ শুরু করবেন। যদি দেখেন যে বাড়াবাড়ির পর্যায়ে চলে গেছে, অবশ্যই আপনি আপনার স্থানীয়, আপনার পারিবারিক যে চিকিৎসক আছে তার সঙ্গে একটু কনসাল্ট করে নেবেন। আর আমি তো আপনাদের কাছে আছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার ইমেল আইডি দেওয়া থাকবে। প্রতিদিনই বলেছি রাত্রি 10:30 থেকে 11:30টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন। আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি কখনো কোনো কারণে দিতে না পারি, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এই ভিডিওকে আজকে এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, যদি এটা আপনার পরিবারের মঙ্গলের কারণ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমি আপনার কাছ থেকে একটা লাইক চেয়ে নিতে পারি। ঠিক আছে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্রত্যেককে শেয়ার করুন। আমার এই ছোট্ট চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করুন। চ্যানেলের নাম নিশ্চয়ই আপনার মনে আছে, চ্যানেলের নাম হচ্ছে ডক্টর M.K. রয় হোমিওপ্যাথ। এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করলেই দেখবেন একটি বেল আছে, সেই বেল ঘন্টাটাকে জোরে চাপিয়ে দিন। তাহলে হবে কি, আপনার কাছে, এবং অল মোডকে সিলেকশন করে নিন, আমার যত ভিডিও আপনার কাছে প্রথমেই নোটিফিকেশন হিসেবে পৌঁছে যাবে। অর্থাৎ আপনাকে আর খুঁজে বার করতে হবে না, ইউটিউব আপনাকে নোটিফিকেশান পাঠিয়ে দেবে। আপনি সেগুলোকে সুন্দরভাবে দেখতে থাকবেন এবং পরিবারকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে নির্বিঘ্নে, নিশ্চিন্তে, কোনো ডাক্তারবাবুর কাছে যেতে হবে না, পরিবারই আপনার বন্ধু হয়ে যাবে, পরিবারেই আপনি চিকিৎসক হয়ে যাবেন আমার এই ভিডিওগুলো শুনতে থাকলে। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই পরের আর একটা ভিডিওর জন্য। নমস্কার, জয় ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।